ছাগলগুলো এখন বিক্রি করে দিতে যাচ্ছেন, এর মূলত কারণটা কি? এর কারণটা হচ্ছে এটা একটা ধানমন্ডি এলাকা, আর যেহেতু উনি একজন প্রতিনিধি, আর আশেপাশে বোঝেনি তো ধানমন্ডি এলাকার ভিতরে ছাদে আশেপাশে সবারই অসুবিধা হয়, প্রতিবেশীর কথা চিন্তা করেই যে ছাগলটা এই খামারটা ক্লোজ করে দেবে। এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে? ছেড়ে দিব তো, এই জন্য কম দামেই ছেড়ে দিচ্ছি সব। আপনার 15 আছে, 20 আছে, 2500 আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে খামারবাড়ির নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ঢাকার নিউ মার্কেটের পাশে সেন্ট্রাল রোডে একটি 6তলা বাড়ির ছাদে, এবং দেখতেই পাচ্ছেন আমার পিছনে যদি আপনাদেরকে দেখাই, চমৎকার একটি ছাদ বাগান, এবং এই ছাদ বাগানের পাশেই রয়েছে চমৎকার একটি ছাগলের খামার, যেখানে উন্নত এবং প্রজাতের ছাগল রয়েছে। তো এই খামারটি মূলত বন্ধ করে দেওয়া হবে। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন করে সন্ধান চেয়ে থাকেন যে যারা এরকম খামার বন্ধ করে দিবে তাদের কাছ থেকে ছাগল সংগ্রহ করার জন্য। তো এই খামারই মূলত একটি সমস্যার কারণে এই খামারটি বন্ধ করে দেবেন। আর সেটি হচ্ছে যে উনি যখন এই খামারটি শুরু করেছিলেন, এই খামার মালিক তখন মূলত ওনার শখ থেকে শুরু করেছিলেন। এই খামার মালিক হচ্ছেন একজন রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তো উনি প্রথমে 4-5টি ছাগল দিয়ে শুরু করেছিলেন। বর্তমানে ওনার ফার্মে প্রায় উন্নত জাতের 30টির মতো ছাগল রয়েছে। তো এখন যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে যে ওনার আশেপাশে যেই সমস্ত মানুষজন রয়েছে এই ছাগলের ফার্মে, জানেন যে ছাগলের ফার্মে একটু গন্ধ হয়, সেই গন্ধের জন্য তাদের সমস্যা হচ্ছে, যার কারণে উনি ওনার প্রতিবেশীদের সমস্যার কথা চিন্তা করে এখন খামারটি বন্ধ করে দিবেন। তো যার কারণে এখানে যে সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো উনি বিক্রি করে দিবেন। তো আমরা কথা বলে জানতে পেরেছি এখানে 15,000, 20,000, 25,000-এর মধ্যে আপনারা কিন্তু খুব কম দামে এখান থেকে সুস্থ সবল ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাবো এবং এগুলো দরদাম সহ বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ছাগলের দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আমি মতো ভালো আছি। প্রথমে একটু আপনার পরিচয় দিবেন। আমার নাম হচ্ছে রহমত, আর আমি এখানে দেখাশোনা করি আর কি। আচ্ছা আচ্ছা। তবে দেখতে পাচ্ছি চমৎকার একটি ছাগলের খামার বাড়ির ছাদের উপরে। জি জি। কতদিন আগে এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল? এটা 1.5 বছর আগে। 1.5 বছর। এই ফার্মের যিনি মালিক উনি কি করে? উনি একজন প্রতিনিধি এলাকার, আর হচ্ছে ব্যবসার সাথে জড়িত আছে। আচ্ছা, ব্যবসা প্লাস রাজনীতি? রাজনীতি দুটোই। আচ্ছা আচ্ছা। 1.5 বছর আগে কয়টা ছাগল দিয়ে খামার যাত্রা শুরু করা হয়েছিল? আমরা তখন 5-6টা ছাগল দিয়ে শুরু করি। 5-6টা। বর্তমানে কতগুলো ছাগল আছে? এখন আপনার 30টার মতো আছে। 30টা। কি কি জাতের ছাগল আছে? এখানে ব্রিটল আছে, গুজরি আছে, শিরোহী আছে, তারপর ক্রস জাতীয় আছে। আচ্ছা আচ্ছা। তবে আপনারা তো ফোনে আমাকে বলছিলেন যেটা যে ছাগলগুলো এখন বিক্রি করে দিতে যাচ্ছেন, এর মূলত কারণটা কি? এর কারণটা হচ্ছে এটা একটা ধানমন্ডি এলাকা, আর যেহেতু উনি একজন প্রতিনিধি, আর আশেপাশে বোঝেনি তো ধানমন্ডি এলাকার ভিতরে ছাদে আশেপাশে সবারই অসুবিধা হয়, তাই কারণে আর কি আমরা চাচ্ছি যে ছাগলগুলো আর কি। অসুবিধা বলতে হয় যেরকম এই যে ছাগলের ফার্মে থাকলে একটা যে গন্ধ হয়, যেমন এদিকে পাশেই দেখতে পাচ্ছি ফ্ল্যাট রয়েছে, পাশে ফ্ল্যাট আছে, তারপর আপনার এই সাইডে ফ্ল্যাট, মানে ধানমন্ডি এলাকার সব দিক থেকে আর প্রতিবেশীদের যাতে অসুবিধা না হয় তা উনি এই কথা চিন্তা করে আর কি ছেড়ে দেওয়ার জন্য এখন এই জন্য ফার্মটা ক্লোজ করে দিবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। শুধু কি প্রতিবেশীদের কথা চিন্তা করে নাকি অন্য কোনো কারণ রয়েছে? অনেকে তো বলতে পারে যে হয়তো লস হচ্ছে। প্রতিনিধি উনি আশেপাশে যারা আছে তাদের অসুবিধা ওনার বুঝতে হবে, উনি সবকিছু বোঝে, আর উনি ওই ধরনেরই মানুষ। হ্যাঁ, কারণ প্রতিবেশীর অসুবিধা করে উনি এমন কোনো কাজ আজ পর্যন্ত করে নাই, আর এই জন্য উনি প্রতিবেশীর কথা চিন্তা করেই যে ছাগলটা এই খামারটা ক্লোজ করে দেবে। আচ্ছা আচ্ছা। এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে? এখানে আপনার সর্বনিম্ন বলতে আমি ছেড়ে দিব তো, এই জন্য কম দামেই ছেড়ে দিচ্ছি সব। আপনার 15 আছে, 20 আছে, 2500 আছে। মানে 15 থেকে 25,000। 25,000, আর যেগুলো আছে ওগুলো আলোচনার সাপেক্ষে। আচ্ছা। ছাগল যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব সুস্থ সবল আছে তো ভাই? হ্যাঁ, সব তিন ধরনের টিকা দেওয়া আছে, সব ছাগল সুস্থ। আর এমনি
এই ছাগল যেগুলো আছে ওগুলো প্রেগনেন্ট আর কিছু মা ছাগল মা ছাগল যেগুলো আছে এগুলো প্রেগনেন্ট আছে। আচ্ছা, প্রেগনেন্ট আছে কয়টা ছাগল? প্রেগনেন্ট আছে, এটা প্রেগনেন্ট আছে 4-5টার মতো। 4-5টার মতো। হ্যাঁ। আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এগুলো প্রেগনেন্ট না? জি এগুলো প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এই যে ছাগলটা প্রথমে দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল? এটা ক্রস জাতের একটা ছাগল। জি। আচ্ছা, বয়স কেমন এটা? এটা 4 দাঁতের ছাগল। 4 দাঁত বয়স। আর গাব আছে কতদিনের? গাব আছে এটা 3 মাস। 3 মাস। আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম শিওর গাব, যেহেতু 3 মাস। জি শিওর। আমাদের এই যে এখানে পাঠা আছে, আপনার এই যে গুজরি যেটা পাঠা, আর এই যে বিটলের পাঠা, এগুলো দিয়ে সব করানো, ব্রিড করানো। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এই ছাগলগুলো আমরা ছেড়ে দেবো, তো তা একদম ফিক্সড 20,000 করে। ফিক্সড 20,000? 20,000, কোনো আলোচনার সুযোগ নাই? এটা আলোচনা। তাহলে যে ছাগলগুলো আমরা আজকে দাম দেখাবো সব একদমে? একদম আছে, যে আপনার আরো ছাগল যেগুলো আছে ওগুলো একটু কম আছে, আবার একটু বেশি আছে। তাহলে এটা হচ্ছে 20,000। তবে এখন যে ছাগলটা দেখতেছি, এটা কি জাতের ছাগল? এটাও ক্রস। এটাও ক্রস জাতের ছাগল। জি। বয়স কিরকম হবে এটার? এটা 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, এটাও কি গাব আছে? জি, এটা গাব আছে। কতদিনে গাব আছে এটা? এটা এই 3.5 মাস। 3.5 মাস। আপনারা কি বাচ্চা পেয়েছেন এর আগে থেকে? না এটা এই প্রথম বাচ্চা পাবেন? বাচ্চাই প্রথম পাবো। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত? 20,000। এটাও বিক্রি দাম 20,000 টাকা। আচ্ছা, চলেন আমরা আপনার অন্য ছাগল। ভাই, এটা কি জাতের ছাগল? এটা হচ্ছে শিরোহী ক্রস। জি। আচ্ছা, বয়স? বয়স 2 দাঁত। এটা হচ্ছে 2 দাঁত। জি। আচ্ছা, একেবারেই কম বয়স। জি। গাব আছে এটা? হ্যাঁ, গাব আছে। আচ্ছা, এটা কতদিনের গাব? এই 3 মাস, 3.5 মাসের গাব। হ্যাঁ। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত? এটা 25,000 চাচ্ছি, আলোচনার সুযোগ আছে। চাওয়া দাম 25, সামান্য সুযোগ রেখেছেন? হ্যাঁ। ভাই, এখন যে ছাগলটা দেখতেছি, এটা কি জাতের? এটা ক্রস জাতের ছাগল। বয়স কিরকম এই ছাগলটা? এটা 4 দাঁত। এটার বয়স হচ্ছে 4 দাঁত। কতদিনে গাব আছে? এটা 3 মাস। 3 মাস। আচ্ছা, এই যে গাব দিচ্ছেন, এটা তো একদম শিওর নাকি? হ্যাঁ। হবে না তো? না 100% শিওর। এটার দাম চাও কত এই ছাগলটা? এটা ফিক্স প্রাইস 25,000। ফিক্সড 25,000। জি। বেশ সুন্দর এবং বড় একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের? এটা ক্রস জাতের। এটাও ক্রস জাতের ছাগল, পাটি ছাগল। জি পাটি। আচ্ছা, বয়স কিরকম এই ছাগলটা? এটা 4 দাঁতের ছাগল। 4 দাঁতের ছাগল। গাব আছে এটা? এটা 1-1.5 মাস হয়েছে ব্রিড করাইছি আর কি। 1-1.5 মাস হয়েছে ব্রিড করাইছেন? তাহলে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না? না ওইভাবে। কি জাতের পাঠা দিয়ে ব্রিড করেছেন এটা? এটা গুজরি আর এই বিটল। গুজরি এবং বিটল। হ্যাঁ, এই যে বিটল দেখেন অনেক। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? এটা ফিক্সড 25,000। ফিক্সড 25,000। ভাই, একটি বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। জি। এটা কি জাতের বাচ্চা? এটা ক্রস জাতের বাচ্চা ছাগল। বয়স কিরকম বাচ্চা ছাগলটার? এটা 6 মাস বয়স। 6 মাস বয়স। দাম চাচ্ছেন কত? এটা ফিক্সড 15,000। ফিক্সড 15,000। হ্যাঁ। তবে আরেকটি কম বেশি ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটার সম্পর্কে জানতে চাই। এটা খাসি ছাগল। খাসি ছাগল। হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? এই ছাগলটার দাম চাচ্ছি 18,000। 18,000। জি। তবে আরেকটি বেশ স্বাস্থ্যবান ছাগল দেখতেছি, এই ছাগলটার সম্পর্কে একটু বলেন। এটা একটা খাসি ছাগল। এটাও খাসি? হ্যাঁ। আচ্ছা, আর এটার দাম চাচ্ছি 18,000 টাকা। 18,000। বয়স কিরকম এই ছাগলটার? এটার 1 বছর। আনুমানিক 1 বছর। হ্যাঁ। ভাই, এখন যে বাচ্চা ছাগলটা দেখতেছি, এটা কি জাতের? এটা ক্রস খাসি। ক্রস খাসি। জি। আচ্ছা, বেশ কয়েকটা খাসি বাচ্চা রয়েছে আপনার কালেকশনে? জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স? 1 বছর। 1 বছর। হ্যাঁ, ওই 10 মাস আর কি, 11 মাস। আচ্ছা, এটার দাম চাওয়া কত? এটার দাম হচ্ছে 18,000 টাকা। এটার দাম চাওয়া 18,000। জি। ভাই, এটা কি জাতের ছাগলের বাচ্চা? এটা পাটির ছাগল মানে বাচ্চা, আর এটা হচ্ছে গুজরির বাচ্চা, অরিজিনাল গুজরি। জি। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন? বাচ্চাটার বয়স হচ্ছে 3 মাস। বাচ্চাটার বয়স হচ্ছে 3 মাস। 3 মাস। আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? এই বাচ্চাটার দাম চাচ্ছি 25,000 টাকা। 25,000। তবে এটা হচ্ছে আপনাদের ব্রিডিং পাঠা না? জি। কি জাতের এটা? বিটল। এই পাঠাটার বয়স কেমন? 4 দাঁতের। 4 দাঁতের। আচ্ছা, তবে এই পাঠাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটা এসে দেখবে, দেখার পর আলোচনা করে নিতে পারবে। এটা তাহলে দামটা বলতে চাচ্ছে না, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে। হ্যাঁ। ভাই, এদিকে তো আমরা বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি ঘরের ভিতরে। জি। এখানে কি জাতের ছাগল রয়েছে? এখানে বিটল আছে। বিটল? জি বিটল। আর কি জাতের আছে? আর ক্রস আছে, পাটি বাচ্চা আছে, যেগুলো মা ছাগল আর কি। এগুলোর দাম কিরকম রয়েছে যেগুলো ভিতরে? এটা আলোচনা সাপেক্ষে। এগুলো সব আলোচনা সাপেক্ষে? জি। এসে পছন্দ হলে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ঠিক আছে। তবে খুব বড় একটি পাঠা দেখতেছি, কি জাতের এটা? এটা গুজরি। জি। বয়স এই 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কত এই পাঠাটা? এটা এসে পছন্দ হলে আলোচনা সাপেক্ষে।
তো ভাই যেহেতু সমস্যার কারণে আপনি এখন ছাগলগুলো বিক্রি করে দিচ্ছেন, অনেকে সংগ্রহ করতে চাইবে, কারণ আপনাদের মতো খামারিদের কাছ থেকে তারা সুস্থ সবলগুলো ছাগলগুলো সংগ্রহ করতে চায়। তো কেউ যদি ছাগল সংগ্রহ করতে চায় কীভাবে সংগ্রহ করতে পারবে? আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে চাইলে ছাগল নিতে পারবে। আচ্ছা, যোগাযোগের জন্য আপনাদের মোবাইল নাম্বার একটু। হ্যাঁ, 01716575757। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল সংগ্রহ করতে পারবে। জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে ছাগল সংগ্রহ করতে পারবে। ঠিক আছে। আচ্ছা ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।